হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা করছি অনেক অনেক ভালো আছেন। ইনি হচ্ছেন আমাদের রনি সোনা। তো এনার কাছে মোবাইলটা এইভাবে যদি আনি তো একটাও কথা বলবে না। তো চলুন আজকে কিছু এনার সাথে ঝগড়া কথা বলা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন কত পাকা হয়েছে, আমার সাথে কত ঝগড়া করছে। ওর দিদি স্কুলে গিয়েছিল সেই সময়ের। তো এনার কাছে এইভাবে যদি আমি মোবাইল ধরে থাকি কোনো কথা বলবে না, আমি এটা সাবধানে রেখে তারপর কথা বলছি। রানী দেখো তো, শাড়িভাবে ডাকো, মনাকে ডাকো তো, মনা বাবুকে ডাকো তো। চা খেয়েছো? চা খেয়েছো? চা খেয়েছো? কি দিয়ে চা খেলে? আসো বাইরে, আসো বাবু, বাইরে চলে আসো। রানী তোমার মাকে ডাকো তো, মা। তোমাকে চা দিইনি, তুমি চা খেয়েছো? মিট তোমাকে হাই বলে দাও, হাই হাই। মনাকে ডাকো তো, মনা, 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 বাবুকে ডাকো। ঝগড়া করতেছো? ঝগড়া করতেছো? তুমি ঝগড়া করতেছো? রানী তুমি ঝগড়া করতেছো? আসো, আসো বেরিয়ে আসো, আমি বেড়াতে যাবো। আসো, আসো, দরজা খুলে চলে আসো।
চলে আসো, দৌড়ে দৌড়ে চলে আসো। হ্যাঁ চলে আসো, হ্যাঁ চলে আসো। চা খেয়েছো রনি? রনি, রনি, ওই তো তোমার আব্বা এসে গেছে। আমার এই আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যারা যারা আমার সঙ্গে এই পর্যন্ত ভিডিও দেখলেন অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।